সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার। বেসিক্যালি আজকের এই ভিডিওটা বানানোর কোনো প্ল্যান ছিল না, বাট ভাবলাম যে আপনাদের জন্য কিছু একটা গিফট দেওয়া যাক, কেননা আপনারা কিন্তু আমাকে অনেক কিছু গিফট দিয়েছেন। যেই কারণে আজকের এই ভিডিওতে কিন্তু বেশ কিছু ট্যাম্পলেটস, ওভারলে, মোশন ব্যাকগ্রাউন্ড, সাউন্ড এফেক্ট আরও অনেক কিছু কিন্তু আমি ফ্রিতে প্রোভাইড করতে চলেছি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে কিন্তু একদম ডিটেলসে কোনো কিছুর এডিটিং প্রসেস বা কোনো কিছুর টিউটোরিয়াল থাকছে না। একদম পুরোপুরি আমি যে প্যাকগুলো ব্যবহার করি আমার ভিডিওতে, সেটা শাটার স্পিড হতে পারে, বিভিন্ন রকম শাটারের ট্রানজ্যাকশন হতে পারে, এক কথায় সবগুলো না, মোটামুটি আমি যেগুলো ব্যবহার করি বেশি বেশি ভিডিওতে সেগুলোই কিন্তু আমি প্রোভাইড করব। আর সেই কয়টা দিয়ে আপনি আরও 10x কোয়ালিটির কিছু ট্রানজ্যাকশান বা ওভারলে বা এগুলো তৈরি করতে পারবেন। সেটা কিন্তু আমি পরের ভিডিওতে দেখাবো কীভাবে আপনি সেগুলো দিয়েই আরও অনেকগুলো ট্যাম্পলেট বা অনেকগুলো ওভারলে মোশন গ্রাফিক্স কিন্তু ইজিলি তৈরি করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি যেই মোশন গ্রাফিক্সগুলো দেবো সেগুলো হচ্ছে এগুলো। এরপরে আমি কিছু শাটার স্পিডের অর্থাৎ সাউন্ড এফেক্টও কিছু দিব, যেগুলো আপনি ট্রানজ্যাকশনের মধ্যে ব্যবহার করতে পারেন। তো সেই যে সাউন্ড এফেক্ট সেগুলো হচ্ছে এইগুলো। আর ঠিক এরপরে আমি কিন্তু আরও কিছু আমাদের ট্রানজ্যাকশনগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেই লাইট ট্রানজ্যাকশনগুলো আমি কিন্তু প্রেফার করি বেশি ব্যবহার করার, এবং সেই ট্রানজ্যাকশনগুলো হচ্ছে এগুলো। এই তিনটা জিনিস কিন্তু অবশ্যই আমাদের একটা ভিডিও এডিটিং করার জন্য খুবই প্রয়োজন। তো এই জিনিসগুলো অবশ্যই তুমি তোমার ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারবে। এছাড়াও আমি কিছু ওয়েবসাইট বলে দিচ্ছি যেখান থেকে তুমি আরও বিভিন্ন নো কপিরাইট মিউজিক কিন্তু ডাউনলোড করতে পারবে। যার মধ্যে এক নম্বরে রয়েছে আপবিট, যেখানে পার্সোনালি আমি কিন্তু বিভিন্ন রকমের মিউজিকগুলো ডাউনলোড করে থাকি। দেখতে পারবে আমার ভিডিও ডিসক্রিপশনের মধ্যে কিন্তু সেটার লিঙ্কও দেওয়া থাকে। 2 নম্বরে বলবো মিক্সকিট থেকেও কিন্তু অনেক প্রফেশনালি সাউন্ড এফেক্ট বলো, এছাড়াও বিভিন্ন রকমের মিউজিক, নো কপিরাইট মিউজিক সেগুলো কিন্তু পাওয়া যায়, সেগুলো কিন্তু সেখান থেকে ডাউনলোড করতে পারবে। আর কপিরাইট ফ্রি যদি ভিডিওর প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু তুমি তোমার টপিক হিসেবে কিন্তু পিক্সাবে বা পিক্সেল থেকে ইজিলি ডাউনলোড করতে পারো। এবার কথা হচ্ছে এগুলো ডাউনলোড করার প্রসেস কি। খুবই সিম্পল প্রসেস। আমি যেরকম আমি আমার ভিডিও ডিসক্রিপশনে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রাখি, ঠিক একইভাবে এখানে কিন্তু পার্ট করে দেখবে আমার গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া রয়েছে। জাস্ট তোমার যদি গুগল ড্রাইভটা থাকে, সেখানে যদি তোমার জিমেল সিঙ্ক ইন করা থাকে, তাহলে তো কোনো কথাই নেই। শুধু ভিডিও ডিসক্রিপশনে যাবে, সেখানে আমার লিঙ্কটা দেখতে পারবে, ডাউনলোড লিঙ্ক বলে একটা লিঙ্ক থাকবে। যা সেই লিঙ্কের উপরে ক্লিক করে তুমি ইজিলি কিন্তু সেই মোশন গ্রাফিক্স বলো, সাউন্ড এফেক্ট বলো, ট্রানজ্যাকশন বলো, এবং সেই যে আমি 2-3টা ওয়েবসাইটের কথা বললাম সেগুলোর লিঙ্কও আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। জাস্ট এক ক্লিকে সেই ওয়েবসাইটে ইজিলি চলে যাওয়া যাবে। এছাড়াও আমার কাছে কিন্তু আরও অ্যাডভান্স কোয়ালিটির কিছু টেমপ্লেট রয়েছে, সেগুলো যদি চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। সেটার জন্য আমি সেপারেট আরেকটা ভিডিও বানিয়ে দেবো। তো এর পরবর্তী যে ভিডিওটা আসতে চলেছে সেটা কিন্তু খুবই নেক্সট লেভেলের ভিডিও হবে, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। এইসব বিষয়ে আমি ডিটেলসে কথা বলবো। তো সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন বেলটাকে অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা খুব তাড়াতাড়ি পাও। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবে, বাই।